এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ ইসমাইল হোসেন। সে আছে ঢাকা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি করে। ওখানে তার সমস্যা হয়েছে যে কয় বছর, 3 বছরের মতো। 3 বছর পর্যন্ত তার কোমরে ব্যথা। কোমরে ব্যথার জন্য সে কাগজপত্র ডাক্তার বন্ধ করে অফ করে রাখেন না, অফ করে না, পরে দিতে হবে তো। সে যায় এখানে, যাওয়ার পর এবং গেছে এই সমরিত হাসপাতাল তেজগাঁও, এমআরআই করেন, রিপোর্ট দিয়েছেন L3-L2-L4-L5-S1, বলা হয়েছে সার্জারি করার জন্য, অপারেশন করার জন্য। ঠিক আছে, তাই অপারেশন করবেন আপনি কোমরে। আমাদের দুঃখ লাগে এই কথাগুলো বলতে, কষ্ট হয়, কারণ আমরা এই কথাগুলো বলতে চাই না। আমরা বলতে চাই শুধু আপনাদের ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। ভুলটা যে আপনি ভুল চিকিৎসা দিতেছেন কিনা, আপনি ভুল করতেছেন কিনা, সেই ভুলটার জন্য যদি লোকটার দেখা যায়, এখানে আমার এই রিপোর্টে যেটুকু দেখা যায় L4-5-S1-3-2 যেখানে যেটা দেখা যায় রিপোর্ট মোতাবেক, কিন্তু সেটা ভুল। ভুল বলতে রিপোর্টে আমার এতে বলা হয়েছে ওনাকে কোমরে অপারেশন করার জন্য, কিন্তু বাস্তবিক অর্থে ওনার সমস্যা কোমরে কেন হইল, কি কারণে হইল, এই বিষয়টা কেউই আইডেন্টিফাই করেন নাই যে আসলে কোমরের সমস্যাটা হইতেছে কেন, ওনার পা দুইটা চিকন হয়ে যেতেছে কেন, ওনার পা দুইটা, ওনার কোমরে ব্যথা হইলে ডিস্ক প্রলাপস হইলে ওনার এক পায়ে যাবো, 2 পায়ে আসে কেন, ব্যথা 2 পায়ে কেন। আচ্ছা, অপরদিকে উনি এই 3 বছর যাবত ওষুধ খাইতেন, খাইতে খাইতে শেষ করার পরে ওষুধ খাইয়া মারাইছি, স্ক্যান কইরা টাকা পয়সা যা আছে নষ্ট করছেন। করার পরে ওনার সমস্যাটা আমরা ফিজিক্যালি একটু দেখি। এখানে শোন, বলে রাখা ভালো যে আমাদের কাছে যখন রোগীরা আসে, আমরা প্রথমে এই শোল্ডার জয়েন্ট, হিপ জয়েন্ট, হাঁটু, গোড়ালি যে কোনো ব্যথা নিয়ে আসলে পরে আমরা কি করি, সবার আগে হিপ জয়েন্ট চেক করি, ফিজিক্যাল টেস্ট করি। এইভাবে এটা ঘুরে না কেন, এটা যায় না কেন, কিরে ভাই একটা মানুষের পায়ে রেখে এই পর্যন্ত আটকে যাবো, এখানে আটকে যাবো, ধরুন তো পাড়া ধরুন, উপরে ধরুন, পাড়া উপরে ধরুন, উপরে সোজা একটা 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 সোজা। এখানে উঠার পরে এটা ঠিক থাকে না, পায়ের উপরে আর যায় না, এদিকে যা যায় এদিকে একেবারে যায় না, এদিকে গেলেই বডি লড়ে, পা গেলে বডি লড়ে। এই যে আমি পা লড়তেছি কিন্তু পা না লড়বো, বডি লড়ে কেন? এইটা লড়া দিলে পুরা বডি লড়ে কেন? এইটুকু যদি চিন্তা করলে হয়, এটা এদিকে ঘুরে না কেন, এদিকে পাড়া এদিকে ঘুরে না কেন, এটা এদিকে ঘুরে না কেন, এই পাড়া এদিকে ঘুরবে না, ঘুরে নাই। যেহেতু ঘুরে না, তাইলে তখন আর কি খারাপ? খারাপ হয়েছে হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট খারাপ হওয়ার ফলে হয়েছে হাঁটু, হাঁটু থেকে গোড়ালি, এইসব পেশি এগুলো সব শক্ত হয়ে গেছে, একটু টাইট হয়ে গেছে। এটা টাইট হবে কেন? এটা টাইট হওয়ার কারণ হচ্ছে আপনার হিপ জয়েন্ট খারাপ হয়েছে, এই কারণে আস্তে আস্তে পা শুকিয়ে যেতেছে, পা মাংস কমে যেতেছে, পায়ের রক্ত চলাচল কমে গেছে, পাটা ঠিকভাবে মুভ করতেছে না। আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি, আজকেই আমরা এখনো চিকিৎসা শুরু করিনি, একটু পরে ওনার চিকিৎসা করি। আমরা আজকেই
এই ওনার প্রথম সেশনের চিকিৎসা দিয়ে উনি কষ্ট করে অনেক দূর থেকে ঢাকা থেকে কুমিল্লা আসছেন। তো এই কুমিল্লা আসছেন ওর কারণ হচ্ছে ওনাকে উনি একজন ডাক্তার সাহেবের কাছে যাওয়ার পরে ডাক্তার সাহেব ওষুধ লিখে রাতে না অপারেশন করবে। হ্যাঁ নাকি? হ্যাঁ। কি বলছে? অপারেশন করতে ওষুধে কাজ হতো না, অপারেশন করতে হবে। সোজা কথা। এরকম ওষুধে কাজ হবে না, অপারেশন করতে হবে। এটা আমি আরো একজন ডাক্তার সাহেবের কাছে শুনছি, সে হলো ডক্টর মেথড চন্ডী মেথড ভারতের। উনিও এরকম বলছে রুগীরে, বলছে যে নো মেডিসিন, কুইক রিপ্লেসমেন্ট ইউর হিপ জয়েন্ট। তো এইভাবে বলা হয়েছে যখন, তখন সেই রুগী বলে যে ভাই আমি টাকা পয়সা নিয়ে আসি নাই দেশে, আমি দেশে দিয়ে টাকা পয়সা জোগাড় করি আইয়া তারপরে চিকিৎসা নিব, এই কথা বলে আসে চলে আসছে। উনিও সেম কন্ডিশন, ওনাকে বলা হয়েছে যে আপনার কোনো ওষুধ দেখা যাবে না, আপনি অপারেশন করেন। তারপর আমি কইছি যে আমার 2 সপ্তাহের ওষুধ দেন, আমার 2 সপ্তাহের ওষুধ দেন। আমি কি বলছেন বলেন? হ্যাঁ 2 সপ্তাহের ওষুধ দিতে, তখন 2 সপ্তাহের ওষুধ দিয়েছে, একটা মলম দিছে, যে এগুলা দেখ খাইয়া দেখে আপনার এগুলাতে সারবো না। হ্যাঁ। এখন আজকে আপনাকে চিকিৎসা দেওয়ার পর আমরা দৌড়াইছি কতদূর? দৌড়াইছি না কতদূর, কত মিনিট? অন্তত 10-15 মিনিট দৌড়াইছি। 10-15 মিনিট দৌড়াইছেন? কোনো সমস্যা হয়েছে কোমরে? না, হয়নি। তো একটা রোগী দৌড়াইতে পারে, একটা রোগী বসতে পারে, একটা রোগী নামাজ পড়তে পারে সাজদা দিয়ে। তো সেই রোগীটাকে এই সময় এই বয়সে অপারেশন করলে কোমরে, এটার কি সুস্থতার কোনো নিদর্শন আছে? সুস্থতা দিতে পারি? হয় সম্ভব? যে ঢাকা থেকে আমার এখানে প্রায় অনেক রোগী কোমরে অপারেশন করে আসেন, যে অপারেশন করে যারা আসেন এই যে কেউ ভালো আছেন বলে আমার মনে হয় না। তো আপনাদের যারা অপারেশন করার ইচ্ছা থাকে আপনারা অপারেশন করেন, তবে অপারেশন করার আগে একবার সিদ্ধান্ত নিয়েন যে আমার ভিডিওগুলো দেখেন, দেখার পরে যে এই রুগীটা অপারেশন করে এখানে আসছে তাকে সাথে যোগাযোগ করেন, করার পরে সে কেমন আছে এটা জানেন, জানার পর সিদ্ধান্ত নিলে ভালো হয়। আপনার যে কষ্ট করে কুমিল্লা থেকে আইছেন, ঢাকা থেকে কুমিল্লা, খুশি নিয়ে এখন এখন মোটামুটি অনেকটা ফ্রি হয়ে গেছে। আমরা 1 সপ্তাহ ছুটি দিয়েছি ওনাকে, 1 সপ্তাহ পর দেখবো, যেহেতু উনি একটা সরকারি চাকরি করে, ওনার সহজ ছুটির ব্যাপার আছে, ওনার 4-5টা চিকিৎসা লাগবে আমাদের এখানে, এই 4-5টা চিকিৎসা নিলে উনি সারা জীবন ভালো থাকবেন। খোদা হাফেজ।